ছেলেরা কথা বলতো বাবা, ফোনে ফোনে সাদা কালো ফোনে কথা বলতো। ওরা ফোনের ভিতরে ঘরের মেয়েরা কথা বলতে বলতে হয়তো কিছু দেখতে পেত না। এবার ঘরের ছেলেদের জন্য, ঘরের মেয়েদের জন্য চরিত্র নষ্ট করার জন্য ভালো জিও সিম ব্যবহার করতে দিয়েছে। এই এলাকার মুসলমান ঘরের ছেলেরা মেয়েরা, ওরে আমার ঘুনি মেগির সন্তানেরা, ভালো করে বুঝবার চেষ্টা করো সোনার মানিকেরা, এই জিও সিমিতে ইন্টারনেট 3 মাস ফ্রি, ভিডিও কল ফ্রি। এই সোনার মানিকেরা, ঘরের ছেলেদের ঘরের মেয়েদের কাছে আগে সাদা কল, সাদা এমনি করে কালো সেট ছিল। ওই সেটেতে কিছুই দেখানো যেত না, কিছুই দেখতে পেত না। কিন্তু ঘরের ছেলেদের কাছে মেয়েদের কাছে জিও সিম যখন চলে এলো, ভিডিও কল করে করে রাত্রেতে ঘরের দরওয়াজা জানালা বন্ধ করে লাইটটা জ্বেলে দিয়ে তোর ঘরের মেয়েটা, এ হাজী সাহেব, তোর ঘরের ছেলেটা তোর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলো দেখাতে শুরু করলো। বল সোনার মানিক, তুই যদি 1000 বার হজ নয়, যদি কাবা বাইতুল্লাহ শরীফের খতিব হোস, তোর কবরে মরণের পরে সেকেন্ডে